সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 6 এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি শামীম ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখ গ্রাম। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা রয়েছে। তা আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজনেরও আমাদের সাথে থাকবে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আচ্ছা, আপনার তো এর আগে একটা প্রোগ্রাম করেছিলাম, জি আমার দর্শকরা কিন্তু খুব ভালোভাবে নিয়েছে আপনার প্রোগ্রামটা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবারে তো খুব সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি কালেকশন করেছেন। জি, কি কি জাতের বকনা কালেকশন করেছেন এবারে? ফিজিয়াম আর হলস্টাইন ফিজিয়ামই আছে আমার কাছে বর্তমানে। ফিজিয়ান আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের এক এক করে দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শক। ইনশাআল্লাহ চলেন যাই দেখাই। শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কোন জাতের গরু ভাই? এটা ফিজিয়াম বাচ্চা ভাই। ফিজিয়ান বাচ্চা। জি। আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার? বয়সটা 6 থেকে 6.5 মাস এমন চলছে। 6 থেকে 6.5 মাসের মতো বয়স চলছে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে? একদম সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে ত্রুটি হবে না। পায়ের খুরগুলাও সাদা আছে। আচ্ছা, মাথাটা খুবই ছোট্ট আছে। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটা? এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 43,000 টাকা। 43,000 টাকা আপনি দাম চাচ্ছেন? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 43,000 টাকা দাম চাচ্ছে। এর মাঝেও তো কিছু দরদামের সুযোগ আছে? কিছু সীমিত দরদামের সুযোগ রাখছে। এক কথায় আসলে কিছুই হয় না। আচ্ছা, দরদাম করে নিতে পারবে। তারপরে ছেলের দ্বিতীয় নম্বরে আরেকটা সুন্দর করে গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কোন জাতের গরু? এটা ফিজিয়াম বাচ্চা। এটা ফ্রিজিয়ান বাচ্চা। যে দেখেন বাচ্চাটার গ্রোথ কত ভালো, চামচুচাটা অনেক সুন্দর, পশমগুলি খুবই সুন্দর। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স চলছে? এই বাচ্চাটার বয়স চলছে আপনার 7 মাস। 7 মাস বয়স চলছে। এটাও সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখে শুনে নিবে। জি। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম রাখছেন? এই বাচ্চাটা আমি 52,000 দাম চাচ্ছি। 52,000 টাকা আপনি দাম চাচ্ছেন? জি। আচ্ছা, এর মাঝেও তো দরদাম করবেন নাকি? দরদাম করে নিতে পারবে দর্শক। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 52,000 টাকা দাম চাচ্ছে। এর মাঝে কিন্তু আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন। ছেলে 3 নম্বরে আরেকটা সাদা কালো রঙের গরু রেখেছেন ভাই। এটা হলস্টাইন ফিজিয়াম জাতের বাচ্চা। বাচ্চাটা অনেক ভালো। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। ফিজিয়াম। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স? এই বাচ্চাটার বয়স 6 মাস। 6 মাস বয়স। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে? সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে? সব ঠিকঠাক আছে। আচ্ছা, কোনো ডিস্টার্ব নাই। ওলান পালান গুলো আমরা দর্শকদের একটু দেখায় দেই। আচ্ছা, এই মাশাআল্লাহ উলান আছে। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম রাখছেন? এই বাচ্চাটা আমি 45,000 টাকা চাচ্ছি। 45,000 টাকা আপনি দাম রাখছেন? জি। আচ্ছা, এর মাঝেও তো দরদাম করবেন নাকি? দর্শক ভাইরা দাম দর করে নিতে পারবে, অল্প সীমিত কিছু। আচ্ছা, সীমিত কথা বলার সুযোগ আছে, আহামরি কিছু না। তারপর ছেলের 4 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এটা কোন জাতের গরু? এটা হলস্টাইন ফিজিয়ামের একটা মুন্ডি। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা মুন্ডি বাচ্চা। এই যে মাথাটা দেখলে বুঝতে পারবেন যে মুন্ডির শিংটা উঠে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটার শিং ওঠার কোনো জায়গা নেই? না, শিং উঠবে না। মুন্ডি গরুর কখনোই শিং ওঠে না। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার বয়স কেমন চলছে এই এখন? গরুটার বয়স 6 থেকে 6.5 মাস। 6 থেকে 6.5 মাসের মতো বয়স চলছে। এটাও সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, 4 নাম্বার বাচ্চাটা কেমন দাম রাখছেন? এই বাচ্চাটা আমি 52,000 দাম রাখছি। 52,000 টাকা আপনি দাম রাখছেন, একটা মুন্ডি বকনা? জি, হলস্টাইন ফিজিয়াম। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি। মুন্ডি। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে। তারপর ছেলের 5 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু? এটা ফিজিয়াম একটা বাচ্চা, খুবই ভালো, চামচুচা। আচ্ছা, এটাও ফিজিয়ান? এর সাথে খুরগুলো একদম সাদা। আচ্ছা, এই খাওয়া দাওয়া সুস্থ সবল আছে। এই বাচ্চাটার কেমন বয়স চলছে এখন? এই বাচ্চাটার বয়স চলছে 7 মাস। 7 মাস বয়স চলছে। এটাও সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম রাখছেন? এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 55,000। 55,000 টাকা দাম চাচ্ছেন। এর মাঝেও দরদাম করবেন? মাঝেও দর্শক দাম দর করে নিতে পারবে। আচ্ছা, তারপরে এই পাশে ছেলের 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু? এটা একটা হলস্টাইন ফিজিয়াম জাতের বাচ্চা। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স চলছে এখন? এই বাচ্চার বয়সটাও
6.5 মাস 7 মাস এমন চলছে। 6.5 থেকে 7 মাসের মতো বয়স চলছে। এটাও পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। এটা কেমন দাম রাখছেন? এই বাচ্চাটা আমি 53,000 দাম চাচ্ছি। 53,000 টাকা এটার দাম রাখছেন। এর মাঝেও কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। তারপরে সিরিয়ালের 7 নম্বরে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, খুবই উন্নত মানের, দর্শক দেখলেই বুঝতে পারবে। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স চলে এখন? এই বাচ্চাটার বয়স 7.5 মাস এমন চলছে। 7 থেকে 7.5 মাস বয়স চলছে। এটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে। সুস্থ সবল। আচ্ছা, খাওয়ার দাওয়ারও ঠিকঠাক আছে। এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম? এই বাচ্চাটা আমি 58,000 দাম চাচ্ছি। 58,000 টাকা আপনি দাম চাচ্ছেন? জি। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপর সিরিয়ালের 8 নম্বরে খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের ভাই। ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ফ্রিজিয়ান জাতের একটা বকনা। আচ্ছা, এই বকনাটার কেমন বয়স চলছে? এই বাচ্চাটার বয়স চলছে 6 মাস। 6 মাস বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল। সম্পূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া দেখলে দর্শক বুঝতে পারবে সুস্থ বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম রাখছেন? এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি 42,500 টাকা। 42,500 টাকা। আচ্ছা, এর মাঝেও তো দরদাম করবেন নাকি? করে নিতে পারবে দর্শক। আচ্ছা, ঠিক আছে ভাইজান। তো আপনার এই গরুগুলো তো দর্শকদের দেখালাম। তো আমার অনেক দর্শক রয়েছে এই ধরনের গরু নিতে চাইবে আপনার কাছ থেকে। তো যারা নিতে চাইবে কিভাবে যোগাযোগ করবে? আমার বাসা পাবনা ঈশ্বরদী অরণখোলা পশুহাট সংলগ্ন পাশে। ইচ্ছে করলে আপনারা আমার সাথে যোগাযোগ করলে, ঠিকানা বলে দিলে আপনারা আসতে পারবেন। বা আমাদের নিজস্ব কিছু পরিবহন আছে, সেগুলো দিয়ে আপনাদের ঠিকঠাক মতো সেই জিনিসগুলো আমরা পৌঁছায় দিতে পারবো। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা আমার একটা ইমো নাম্বার আছে, নেন 01321 635169। আচ্ছা, এটাই ইমো নাম্বার? এটা ইমো নাম্বার। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাকেও ধন্যবাদ। আবার আসবেন।